এবার চাকরির নামে প্রতারণার অভিযোগ নিষিদ্ধ প্রামাণিকের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বিরুদ্ধে 1,25,000 টাকা প্রতারণার অভিযোগ অভিযোগ গোশানিবাড়ির বাসিন্দা ফিরদৌস ইসলামের বিজেপি সাংসদের বিরুদ্ধে দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। ইলেকশনে জেতার পর 2 মাস পরে আমাকে চাকরির প্রস্তাব দেয় যে এই সময় তো আমি এমপি আছি, তুই কিছু টাকা দে, গোশানিমারি যে রাজপাট আছে ওইখানে একটা হোমগার্ডের চাকরি দিয়ে দেবো। আমি যেহেতু এমপি আছি, ওগুলো আমাদের কেন্দ্রের চাকরি, যদি ওখানে কথা কথা না হয় তাহলে তো রেলওয়ে যে জঙ্গলগুলো যে কাটে সেখানে ঢুকে দেবে, এইভাবে বলছে। তো বলার পরে আমি তো কথাটা, যাই হোক একজন এমপি লোক যদি বলে তাহলে তো অটোমেটিকলি শুনতেই লাগে। পরে বাড়ির থেকে একটা জাগরণ উঠিয়েছিলাম বউকে নিয়ে, ছাগল টাগল আবি জুবি টোটো টোটো সেগুলো সব বিক্রি করছি, বিক্রি করে টাকা দিয়েছি 1,00,000 টাকা। এই অভিযোগ নিয়ে তৃণমূল এবং বিজেপি কার ঠিক কি বক্তব্য শুনবো। আমি ওকে একটা আশ্বাস দিয়েছি যে তোমার সাথে যে অন্যায় হয়েছে, তোমাকে যেভাবে এক্সপ্লয়েট করা হয়েছে, ব্যবহার করেছে এমপি বা ওর বক্তব্য অনুযায়ী এমপি, তাতে ও এই অন্যায়ের প্রতিবাদ করো, আমরা ওদের পাশে আছি। নিশ্চয়ই তৃণমূল করাচ্ছে, ওনার সঙ্গে নিশ্চয়ই তৃণমূলের কোনো কানেকশন আছে, খোঁজ করে দেবে। অভিযোগ করলেই হয় নাকি, আমার নামে যেটুকু অভিযোগ করতে হবে, অভিযোগ করলে সেটা সত্যি হবে। সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত। সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ, সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ঠুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে। সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত। সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ, সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ঠুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।